গ্রির এসির প্রত্যেকটা মডেলে প্রায় 10,000 টাকার ডিসকাউন্ট থাকতেছে। আমরা এসির একটা গোপন কথা বলতে চেয়েছিলাম আপনাকে। সো কিছু অসাধু ব্যবসায়ী আছে এই 500 টাকা প্রফিটের জন্য এসির পাইপ চেঞ্জ করে দেয়, যে কারণে আপনার এসিতে খুব তাড়াতাড়ি লিকেজ হতে পারে বা এসিতে কোনো ধরনের গ্যাস লিকেজ হয়ে দুর্ঘটনা ঘটতে পারে, যেটা আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই মারাত্মক হুমকি। সো আপনারা অবশ্যই 1000 বা 2000 জন্য আপনি যে কোনো জায়গা থেকে এসি কিনে ফেলবেন না, অবশ্যই আপনি যাচাই বাছাই করে দেন এসি কিনবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এসি কিনবেন। মিডিয়ার এসি আপনারা পেয়ে যাবেন মাত্র। আমাদের কোনো হিডেন চার্জ নাই, আমাদের ওখানে যাবে গিয়ে বলবে আমাদের টেকনিশিয়ানরা ইউ হ্যাভ টু পে আদার্স কস্ট, এরকম কিছু নাই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এসি এবং বাংলাদেশের অফিসিয়াল যত এসিগুলো রয়েছে সকল এসিগুলো আপনারা পেয়ে যাবেন H.A ইলেকট্রনিক্সে। এটা হলো মোহাম্মদপুরে নোরজাহান রোডে। এখানে আসলে আপনারা অফিসিয়াল এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে, বর্তমানে যে প্রাইস চলতেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরো ভিডিওটা কতটা রিজনেবল প্রাইসে এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছে। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি তাদের এসির প্রাইস এবং সেগুলোর বিভিন্ন ফিচারগুলো। আসসালামু আলাইকুম। আমাদের এখানে নানান ব্র্যান্ডের এসি আছে। সেখান থেকে সবচেয়ে উল্লেখযোগ্য মার্কেটে যে এসিটা সবচেয়ে বেশি চলছে এখন, সবাই যে এসিটা নিয়ে খুবই এক্সাইটেড, সেটা হচ্ছে গ্রি ব্র্যান্ড। সো আমরা গ্রি ব্র্যান্ডের উপরে বেসিক্যালি ডিসকাউন্ট অফারটা নিয়ে আসছি। এই গ্রি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে এই এসিটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার ছিল যখন স্টার্টিং হয়েছে গ্রি, তখন থেকে এই বেসিটা পপুলার। এটার মডেল হচ্ছে GS12 সিটি মডেল বলে এটাকে। এটা 1.5 টন হয়, 2 টন হয়, 1 টন হয়। এটা নর্মালি প্রাইস আছে হচ্ছে 42,000 1 টন। আর আমরা আপনাকে দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট অফার অনলি 33,500, যেটা অলমোস্ট 32,500 টাকা, যেটা অলমোস্ট 10,000 টাকা আপনারা ছাড় পাচ্ছেন। আসলে এইটা হচ্ছে সবচেয়ে খুবই গুড অফার, যেটা আপনি অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন। এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি কার্ড, হ্যাঁ, যেখানে আপনি 5 বছরের কম্প্রেসার পাচ্ছেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন, 1 বছরের পার্টস পাচ্ছেন। শুধু এখান থেকে না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ইফ ইউ কিপ দিস কার উইথ ইউ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইউ গেট দ্য সার্ভিস। তো আপনাদের এটা অডিট হওয়ার কিছু নাই, আপনি ডাইরেক্টলি আমাদের শোরুমে যোগাযোগ করলেই আমরা দিতে পারবো। এখন আমরা আসছি আরেকটা মডেল নিয়ে, যেটা সবচেয়ে বেশি লেটেস্ট মডেল গ্রি, যেটা নিয়ে মানুষ সবাই বেশি এক্সাইটেড। বাসার মধ্যে লাগালে নাকি অনেক সুন্দর দেখা যায়, খুবই এক্সাইটেড এই মডেলটা নিয়ে। এটা হচ্ছে NFA মডেল, এটা হচ্ছে 18 NFA, GS 18 NFA। এইটার দাম আছে হচ্ছে নর্মালি 60,000 টাকা। আর আমরা আপনাদেরকে এই গরমের শুরুতেই আমরা অফার দিচ্ছি অনলি 46,500। ঢাকার মধ্যে যদি আমাদের থেকে কেউ ডেলিভারি নেন, আপনাকে চার্জ দিতে হবে 1,000 টাকা ফর দ্য ডেলিভারি চার্জ, অ্যান্ড ইনস্টলেশন অ্যাবসলিউটলি ফ্রি, যেটা অন্যরা আসলে 2000 টাকা চার্জ করে, সেটা টোটালি ফ্রি। আমাদের কোনো হিডেন চার্জ নাই, আমাদের ওখানে যাবে গিয়ে বলবে আমাদের টেকনিশিয়ানরা ইউ হ্যাভ টু পে আদার্স কস্ট, এরকম কিছু নাই। বাট আপনাকে এই ডেলিভারি চার্জটা দিতে হবে। এসির কিছু গোপন সত্য নিয়ে কথা বলবো, যেখানে আপনার এসির গোপন সত্য হিসাবে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের এই কপার পাইপ। হ্যাঁ, এসি আসলে গ্রি এসিতে যারা শোরুম ওনাররা আছে তারা খুব বেশি প্রফিট করতে পারে না। সবাই কিছু দর্জি ওয়ে আছে, 2 নম্বর ওয়ে, যেগুলোতে তারা ইউজ করে এসি পাইপটা চেঞ্জ করে আপনাকে অন্য একটা পাইপ দিতে পারে। সো আমরা কিন্তু এটা করছি না, অরিজিনাল এসি পাইপ পাচ্ছেন উইথ সিল। এই সিলটা অবশ্যই দেখে নেবেন এবং এটা 100% কপার। আমি যদি এটাকে চেঞ্জ করে দিই এসি পাইপটাকে, সাপোজ আপনি একটা মোবাইল ফোন কিনেছেন, চার্জারটা কেউ চেঞ্জ করে দিয়েছে, আপনি কিন্তু প্রথম অবস্থায় বুঝতে পারবেন না, কিছুদিন পরে আপনি এটা বুঝতে পারবেন যখন খুব তাড়াতাড়ি লিকেজ হয়ে যাবে। সো আমরা আপনাকে দিব অরিজিনাল কপার পাইপ উইথ এসি। ওকে, এই হচ্ছে ব্যাপার। এখন আমরা আসছি আরেকটা এসি নিয়ে, সেটা হচ্ছে যে গ্রির ইনভার্টার। এটা হচ্ছে FB ইনভার্টার বলে, গ্রির 1 টনের এসি। এটার মধ্যে 1 টন হবে, 1.5 টন হবে, 2 টন হবে, যেটার মধ্যে আপনারা পাচ্ছেন 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, মানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর কি, 1 বছরের পার্টস, 1 বছরের ফ্রি সার্ভিস। মানে 10 বছরের মধ্যে কম্প্রেসারের কোনো ইস্যু আসলে সরাসরি রিপ্লেস করে দিবে কোম্পানি। আপনাকে কোনো কিছু পে করতে হবে না। এটার মধ্যে কালার আছে গোল্ডেন কালার এন্ড হোয়াইট কালার। আচ্ছা, ওয়াইফাই ইনভার্টার, দ্যাট মিন্স এটা আপনি ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনার মোবাইলে যদি একটা অ্যাপস ডাউনলোড করে নেন, দেন আপনি ওয়াইফাই দিয়ে এটা অন অফ করতে পারবেন, দূর থেকেও অফ করতে পারবেন, একটা নির্দিষ্ট একটা ডিসটেন্সের মধ্যে আপনি অফ করতে পারবেন। ওকে, সো আপনার রিমোট কন্ট্রোলটা আপনি মোবাইলে ইউজ করতে পারবেন। এই মডেলটা আমরা দিচ্ছি, এটা নরমালি প্রাইস আছে 71,000 দ্যাট টনের প্রাইস। আমরা অনলি দিচ্ছি আপনাকে 56,500।
মানে সবগুলোতে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি, গ্যারান্টি সহ পাচ্ছেন, বাট খুবই রিজনেবল প্রাইসে। আরেকটা জিনিস ভাইয়া যেটা বলতেছিল যে এই পাইপগুলোর ব্যাপারে যে ইস্যুগুলো হয়, দেখা যাচ্ছে এই পাইপগুলো আপনারা যদি অন্য জায়গা থেকে ডুপ্লিকেট কিনেন, ডুপ্লিকেট এমন কোনো ইস্যু না, হয়তো বা লিকেজ হবে, গ্যাসটা বারবার বের হয়ে যাবে, যার কারণে আপনি যেটা প্রবলেম ফেস করবেন আপনার নতুন করে আবার গ্যাস দিতে হচ্ছে, এটা বিগ ডিল না। কিন্তু এই গ্যাস লিকেজের কারণে অনেক সময় আগুন ধরে বা বাস্ট হয়ে যাচ্ছে, যেটার কারণে আপনি আপনার পরিবারকে বিপদের মধ্যে ফেলতেছেন। তো এই জিনিসটা অবশ্যই কনসার্ন, কারণ নিজের পরিবারকে সেফটির জন্য আমরা এসিটা দিই, যাতে তারা আসলে একটু আরামে থাকে, স্বাচ্ছন্দ্যভাবে ফিল করে। কিন্তু সেখানে যদি এই এসি বাস্ট হয়, আগুন হয়, তাহলে কেমন না? তো এই কারণে এই জিনিসগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর ভাইয়া যদি আপনাদের এই প্রোডাক্টগুলো অফিসিয়াল ওয়ারেন্টি, গ্যারান্টি বা এই পাইপের বা কম্প্রেসারের কোনো রকম কোনো ডুপ্লিকেট বা এরকম কিছু হয়, তাহলে কি করবেন? I will straight away give you money back guarantee, and not only half, I will give you like double. এসিটা তো থাকছে, সাথে আবার ডাবল। আমরা রিসিটে মেনশন করে দিব, ইফ হ্যাভ এনি প্রবলেম লাইক যেটা যদি ফল্ট প্রমাণিত করতে পারি যে সেকেন্ড হ্যান্ড বা এটা 2 নাম্বার প্রোডাক্ট, আমরা ডাবল মানি ব্যাক গ্যারান্টি দিব। বা কোনো কম্পোনেন্ট চেঞ্জ করা হয়েছে, এক্স্যাক্টলি যেটাই হবে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিব কনফিডেন্টলির সাথে। আপনারা যে কোনো, আদারওয়াইজ ইউ ক্যান টেক অ্যাকশন। ওকে, মানে আপনার ভোক্তাধিকার আছে, যে কোনো কিছু আপনি অ্যাকশন নিতে পারবেন যে আমরা করেছি। আমরা আরেকটা এসি নিয়ে কথা বলতে চাইছিলাম ভাই, হচ্ছে মিডিয়া আর কি। হ্যাঁ, আমাদের এখানে নতুন একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে ডাইকিন। এখন সবচেয়ে বেশি বাংলা ওয়ার্ল্ডের যেটা নাম্বার 1 ব্র্যান্ড বলা হয় সেটা হচ্ছে ডাইকিন। ডাইকিন যেটা আমাদের সংসদ ভবন কিন্তু ডাইকিনের করা, সেনাগঞ্জ ডাইকিনের করা, আপনাদের বাংলাদেশ মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়াম ডাইকিনের করা, কিন্তু আনঅফিশিয়ালি ভাবে আমাদের মার্কেটে ছিল না। সো এইটা লাস্ট মান্থে আমাদের অফিসিয়ালি লঞ্চ হয়েছে বাংলাদেশে ডাইকিন প্রোডাক্টটা। আপনি ডাইকিন প্রোডাক্টটা যদি আমাদের থেকে নিতে চান, আপনি জেনারেল প্রাইসে ডাইকিন পাচ্ছেন, জেনারেল প্রাইসে আপনি পাচ্ছেন ডাইকিন। আর ডাইকিনে আপনি নর্মালি যেটা 1.5 টনের জেনারেল এসি আছে হচ্ছে অলমোস্ট 70,000, আপনি অনলি 1.5 টনের এসি পাচ্ছেন অনলি 60,000 অ্যান্ড 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি। নট অনলি দ্যাট, আপনি এই কম্প্রেসার গ্যারান্টিটা পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার অ্যান্ড বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা আছে ট্রান্সকম ডিজিটালের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই সাইডটা সার্ভিস পাবেন, যারা বাংলাদেশে স্যামসাং এর প্রোডাক্টগুলো নিয়ে আসে, স্যামসাং এর প্রোডাক্ট নিয়ে আসছে, এবং জাপান থেকে ডাইরেক্টলি ওদেরকে করা হয়েছে, ডিলারশিপ দেওয়া হয়েছে, অথরাইজেশন দেওয়া হয়েছে। সো আপনি ওদের থেকে ইনশাল্লাহ আপনার সার্ভিস নিয়ে কমপ্লিট হবে না। এটার ইনভার্টারটাও আছে, ইনভার্টারটাও আপনি অনলি রিজনেবলে পাচ্ছেন, প্রচুর রিজনেবলে পাচ্ছেন, অ্যাটলিস্ট জেনারেল থেকে 10 to 15,000 টাকা কমে পাচ্ছেন। যদি ডাইকিন কেউ নিতে চান, তাহলে ডাইকিন কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 এসি, যেটা ইন্ডাস্ট্রিয়াল ভাবে ইউজ হয়। তাহলে আপনি মেনশন করতেছেন যারা জেনারেল নিতে আছে, তারা জেনারেলের পরিবর্তে আপনার ডাইকিনের এসি নট অনলি দ্যাট, আমাদের কাছে কিন্তু ভাই অনেক জেনারেল আছে। আপনি দেখেন আমরা কিন্তু জেনারেলের স্কয়ারের ডিস্ট্রিবিউটর অ্যাজ ওয়েল। আমরা এমন না যে আপনারা জেনারেলের ডিস্ট্রিবিউটর না বলে এটা করতেছেন, কিন্তু প্রোডাক্টটা ভালো, এইজন্য প্রোডাক্টটা ভালো আমরা বলছি প্রাইসের জন্য, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য আমাদের কিন্তু জেনারেল আছে। আপনি যদি স্কয়ারের জেনারেল নিতে চান, স্কয়ারের এমআরপি থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। আমরা যে ডিসকাউন্টটা স্কয়ার থেকে পাই, আমরা ওখান থেকে কাট করে আমরা খুব একটা ভালো প্রাইস আপনাকে দিতে পারবো স্কয়ারের, এবং ইউ গেট দ্য স্কয়ার অরিজিনাল গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড। সো এটা আপনি বাংলাদেশের যে কোনো স্কয়ার থেকে আপনি সার্ভিস করাতে পারবেন। আর এরকম কোনো সুযোগ সুবিধা আছে যে ভাই আমি আপনাকে পেমেন্ট করে দিচ্ছি, কিন্তু আমার বাড়ির পাশে স্কয়ারের শোরুম থেকে আমি এসিটা কালেক্ট করব? হ্যাঁ ভাই, শিওর, অফকোর্স আপনি অবশ্যই নিতে পারবেন, এটা কোনো সমস্যা না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার শোরুমে পে করে দিবেন, আপনি আপনার মানে নিয়ারেস্ট শোরুমের কথা বলে দিবেন, আপনি ওখান থেকে কালেক্ট করে নেবেন, এটা কোনো সমস্যা না। আমরা হচ্ছে অরিজিনাল অথরাইজড ডিলার, সো আমরা কোনো ধরনের ফ্রড পাবেন না। আর আপনি জেনারেল নিলেও কিন্তু, আর আমাদের যদি নন অফিসিয়াল জেনারেল নিতে চান, যেটা আমরা ইম্পোর্ট করে এনেছি, যেটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে, সেটা নিলে আপনার জেনারেল থেকে স্কয়ারের যে প্রাইসটা আছে ওখান থেকে কিছু টাকা কম পড়বে। কিন্তু ভাইয়া প্রাইসের দিকে না তাকিয়ে আসলে আপনার ফ্যামিলির সেফটির কথা ভেবে অবশ্যই যেই প্রোডাক্ট কিনবেন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট। তাহলে আপনারা আসলে যেই হয়তোবা আপনি 2000 টাকা সেভ করতে গিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, পরবর্তীতে এটা আপনাকে 1 বছর পর সাফার করতে হবে, সেটাতে আপনাকে পরবর্তীতে অনেক কস্টলি হবে আপনার জন্য। আমাদের কাছে সবচেয়ে কম দামের মধ্যে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে মিডিয়া এবং অথরাইজ প্রোডাক্ট, মিডিয়ার অথরাইজ প্রোডাক্ট। এটার মধ্যে ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। এই যে ইনভার্টারটা ভাই, এই যে মিডিয়ার ইনভার্টার হবে, হট এন্ড কুল হবে, এটা কুল, এটা হট এন্ড, এটা হচ্ছে নর্মাল ইনভার্টার। এখানে 3-4 মডেল হবে মিডিয়ার, এই মডেলটা হবে, এই মডেলটা হবে। কেউ যদি মিডিয়া নিতে চান, মিডিয়া কিন্তু চাইনিজ ব্র্যান্ড, আর খুবই ভালো ব্র্যান্ড। যারা চাচ্ছেন যে না একটু রিজনেবলের মধ্যে ভালো এসি নেবেন, আপনারা মিডিয়া আমরা অফার করছি অনলি 3500, সেটা হচ্ছে ইনস্টলেশন সহ ঢাকার মধ্যে।
এবং অরিজিনাল কপার পাইপ, এই যে হচ্ছে মিডিয়ার কপার পাইপ যেটা এসির সাথে আসে, 100% কপার, যেটা আপনি অলওয়েজ এভাবে দেখে নেবেন। কপার পাইপটা আমি আপনাকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি। কপার পাইপটা যেটা থেকে চুরি হয়, যেটা থেকে ব্রাস্ট, এটা হচ্ছে অরিজিনাল কপার পাইপ উইথ কোম্পানি সিল, যেভাবে এভাবে আসবে। এই অফার লং টাইম পর্যন্ত চলবে আপনার এই মিডিয়ার অফারটা। আর প্রাইস অবশ্যই বলে দিচ্ছি যে আমরা চেষ্টা করবো আপনাদেরকে লং টাইম পর্যন্ত এই প্রাইস দেওয়ার জন্য, কিন্তু প্রাইস কিন্তু আপস এন্ড ডাউন হবে, আপ হবে। এখন ডাউন হওয়ার আসলে কোনো কথা নেই, সিজন আসছে, যত গরম পড়বে, হ্যাঁ প্রোডাক্টে যত শর্টেজ হবে প্রাইস যত বেড়ে যাবে। তা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার এসিটা অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর অন্যান্য মডেল আসলে প্রত্যেকটা ব্র্যান্ডের এসির অনেকগুলো মডেল থাকে। লাইক যদি গ্রির কথা বলি, গ্রির এখানে কিন্তু 4টা, প্রত্যেকটা মডেল ধরে ধরে কিন্তু প্রত্যেকটার প্রাইসগুলো জানানো পসিবল হয় না। তো ভাইয়াদের নাম্বারটা আমি দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। প্রবাসীর ভাইদের জন্য বলছি, যারা প্রবাসে ছিলেন, আমরাও লং টাইম প্রবাসী ছিলাম, আমি এক সময় লন্ডনে ছিলাম ফ্রম কোয়াইট লং 10 ইয়ার্স। তো আমরা আসলে অনেককে গিফট দিতে চাই অনেককে। সো আপনারা যদি গিফট দিতে চান বা ফ্যামিলির জন্য সারপ্রাইজ কিছু প্যাকেজ থাকে, ইউ ক্যান পে ওভার দেয়ার। আপনারা আমাদের ডাইরেক্টলি পে করতে পারেন ফ্রম অ্যাকাউন্ট, বিকাশ, সামওয়্যার এলস, অ্যান্ড আমরা আপনার বাসায় আপনাকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পে করবেন, H.A ইলেকট্রনিক্সের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আমরা আপনাকে স্ট্রেইট ওয়ে আপনার বাসায় পৌঁছে দিব। আপনাদের ওখান থেকে আপনারা চাইলে পে করে আপনাদের ফ্যামিলিকে সারপ্রাইজ দিতে পারবেন বা এমনি ডাইরেক্টলিও দিতে পারবেন। প্রবাসীদের জন্য স্পেশাল কিছু অফার থাকবে, সাথে কিছু গিফটও যদি দেওয়া যায় আমরা গিফটের ব্যবস্থা করে দেব। প্রবাসীরা যদি কেউ কল করে আমাদেরকে অর্ডার করেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আর আমরা শুধু এসি নিয়ে কাজ করি ভাই, অনেকে অনেক কিছু নিয়ে কাজ করে, আমরা বেসিক্যালি এসি নিয়ে বেশিরভাগ কাজ করি মার্কেটে এবং কোয়াইট লং টাইম ধরে আছি। আমাদের আশেপাশে আরও শোরুম আছে 2টা। সো এইটা আমাদের মাদার ব্রাঞ্চ। সো আপনি এখান থেকে যদি মানে ডাইরেক্টলি কেউ আপনার এই ভিডিও দেখে আসে, তাদের জন্য আমরা স্পেশালি ভাবে এই প্রাইসটা দিব। আচ্ছা, তাদের জন্য ইনশাআল্লাহ। তারপর যেটা ইনভার্টারের প্রাইস কত এখন? এটা আপনি 1 টন পাচ্ছেন অনলি, এটা অফার চলছে, অফারে পাচ্ছেন অনলি আপনি 53,500 টাকা, যেটা স্কোয়ারের এটা আছে 58,900, এটা 1 টন। আর 1 টন পাচ্ছেন অলমোস্ট 80,000 প্লাস আছে, স্কোয়ারে প্লাস 90,000 এর মতো আছে। আমরা এটাকে ডিসকাউন্ট করে স্কোয়ারের গ্যারান্টি কার্ডে আমরা যেটা কমিশন পাই সেখান থেকে আমরা একটু ডিসকাউন্ট করে আমরা আপনাকে 80-র মধ্যে করে দিব আর কি, 78,000 এন্ড সামথিং। আচ্ছা, আর যেটা ইনভার্টারের একটা ভালো বিশেষত্ব আছে সেটা হলো বেবি মোড। বাসায় মোড বেবি আছে এবং বেবিদের জন্য কিন্তু বেশি ঠান্ডা হলেও সমস্যা, আবার বেশি গরম হলেও ঘামে, তো সেই জন্য এখানে কিন্তু আলাদা করে এই ফিচারটা দেওয়া আছে, তারা এটা দেখতে পারেন। এছাড়া জেনারেলের এখানে আছে, জেনারেল তো বলেই দিলাম আপনাদেরকে, নতুন করে কিছু বলা নেই। ভাই স্যামসাং এর কথা যদি একটু বলতেন। স্যামসাং এ আসলে ম্যাসিভ ডিসকাউন্ট চলছিল ফ্রম লাস্ট মান্থ থেকে, আমাদের এখনো ডিসকাউন্টটা আছে। যারা ইনভার্টার কিনতে চান 95,000 দিয়ে, যারা স্যামসাং এর খুব ভালো একটা ফ্যান ফলোইং আছে, যারা আসলে স্যামসাং ইউজ করে খুবই মানে ইউজ টু হয়ে গেছে, তাদের জন্য অলমোস্ট লাইক 70,000 এর মধ্যে 68,500 এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন দ্যাট টনের অরিজিনাল ডুয়েল ইনভার্টার 8 পোলের এসিগুলো আর কি। কিন্তু এটা খুব রিসেন্টলি শেষ হয়ে যাবে অফারটা। আপনার যদি স্যামসাং এর এসি নিতে চান তাহলে অ্যাজ সুন অ্যাজ ক্যান আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এটা খুব লঙ্গার থাকছে না আর কি অফারটা। কেউ যদি ইএমআই করতে চান তাহলে আমাদের এখানে ইএমআই ব্যবস্থা আছে। আমাদের এখানে 19টা ব্যাংকের ইএমআই আছে, অলমোস্ট সব ব্যাংকের ইএমআই আছে। আপনার সহজেই আপনারা এটা ইএমআই করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি যদি ক্রেডিট কার্ড থাকে আপনার, সো আপনি তাহলে ইএমআই করতে পারবেন, ব্যাংক আমাদেরকে পে করে দিবে, আপনি একটা মান্থলি একটা অ্যামাউন্ট দিতে হবে, ব্যাংকে চার্জ দিতে হবে। আর ইএমআই ক্ষেত্রে কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইস থেকে একটু বাড়বে, নর্মালি ইএমআই প্রাইস ডিসকাউন্ট কভার করে না। এসির মূল হচ্ছে যে এসির ফিটিং, আপনি যত দামি এসি ফিটিং করান, যদি আপনার টেকনিশিয়ান ভালো না হয়, আপনার একটা লিকেজ রেখে চলে যায়, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই সাফার হবেন আপনি পরবর্তীতে। সো আমাদের একটা ম্যাসিভ অনেক বড় একটা টেকনিশিয়ান টিম আছে, যেটা হচ্ছে যে যারা 24 আওয়ার সার্ভিস দিচ্ছে, যারা অলমোস্ট 10 ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্স রাখছে সাপোর্ট টিম। এদের ছাড়াও আমাদের অনেক টেকনিশিয়ান টিম আছেন। আমাদের হেড যে ডিপার্টমেন্ট দেখছে টেকনিশিয়ান অ্যান্ড মার্কেটিং ডিপার্টমেন্ট, ফরিদ ভাই, যারা 20 ইয়ার্স বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে যে কাজ করে আসছেন, তাকে এই ভিডিওতে যারা দেখছেন তারা হয়তো বা অনেকেই চিনেন টেকনিক্যাল ডিপার্টমেন্টে। হি ইজ এ ভেরি ইন্টেলিজেন্ট অ্যান্ড এডুকেটেড গাই। নট অনলি দ্যাট জাস্ট টেকনিশিয়ান করছেন, এডুকেশনের উপরেও কিন্তু একটা টেকনিক্যাল একটা ব্যাপার থাকে, যেটা উনি সাইটটা দেখছেন। সো আপনার ওই ব্যাপারেও আপনার একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। ডোন্ট নিড টু ওয়ারি অ্যাবাউট দ্যাট। আমাদের টেকনিশিয়ান টিম আপনাদেরকে সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। থ্যাংক ইউ ভাই আজকের ভিডিওতে আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।